হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আনাদার নিউ এপিসোড। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সিম্বার রাতের পর্ব। রাতে ও প্রচুর জ্বালাতন করে, সেই ঘটনাটাই আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ মায়ের জন্য অপেক্ষা করছে, আর মা বাইরে আছে, কাজ সারছে, তারপরে শুতে আসবে, তাই জন্য ও গেটেই শুয়ে মায়ের জন্য অপেক্ষা করছে। ও সিম্বা, তুমি কার জন্য ওয়েট করছো? মা কোথায়? মা মা কই? মা আসেনি এখনো? তো এভাবেই ও রাতে মা ভক্ত হনুমান হয়ে যায়। মা যেখানে যাবে ও সেখানে যাবে। রাতেও কাউকেই চিনতে পারে না, শুধুমাত্র মাই ওর সব যেন। তো মা এখন করে নিচেই শোয়, ও ঘরে আর শোয় না, আমাদের সাথে নিচেই শোয়। আমরা উপরে শুই আর মা নিচে শোয়। আর মায়ের অবস্থাটা একটু খারাপ, দেখতেই পাচ্ছ। মায়ের জ্বর হয়েছে, শরীরটা খুব খারাপ, তাই জন্য শাড়িটা হয়তো এভাবে পড়ে আছে। তো এই এবারেও মায়ের কাছে যাবে, মা কতক্ষণে ওকে কোলে নেয়, বাস এইটারই ও ওয়েট করে থাকবে, আর কিছু না। কোলে নেবে, আদর করবে, চটকাবে, বাস একটুখানি করলেই ওর শান্তি, কিন্তু করতে হবে। দেখো শুরু করে দিয়েছে। এবার মা কোলে নিতে বাধ্য। এবার কোলে নিয়ে মা কিছুক্ষণ আদর করলে তবে ওর স্বস্তি হবে। বাস এভাবেই ও প্রতিদিন রাত্রিবেলা মায়ের কাছে আবদার করে। আর আমরা অতটা নিই না, খাবার পরে আমাদের কষ্ট হয়, মায়েরই একমাত্র দম থাকে ওকে নেওয়ার, আর মাই ওকে নিয়ে থাকে সচরাচর। তো ওকে নিয়ে এভাবেই মা আদর করে। এখন দেখুন কিরমভাবে আদর খাচ্ছে, চুপ করে আদর খাবে, কিচ্ছু বলবে না, কিন্তু আপনি এখন ওকে যা ইচ্ছা করতে পারেন, কিচ্ছু বলবে না। মা আর সিম্বার আদরের পর্ব এভাবেই চলতে থাকুক। আজকের জন্য এইটুকুই। ভিডিওটা কিছু ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের জন্য এটুকুই, চলুন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।